তোমরা কতদিন ধরে আজকে এই পুকুরে কষ্ট করতেছে তোমার আব্বুরা? 1 মাস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে পারতেছেন নাম্পা বিলে বিশাল বড় একটি পুকুর সিঁচা হইতেছে। আজকে বিগত 1 মাস ধরে ওনারা অনেক পরিশ্রম করতেছে এই পুকুরটি নিয়ে। আসলে এই পুকুরের পানি যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। অনেক তেল খরচ করে, অনেক টাকা খরচ করে মেশিনের মাধ্যমে এই বিলটি সিঁচা হইতেছে। তো আমরা অদ্য জানতে পারলাম যে বিলটি সিঁচা হইতেছে, তার জন্য এত সকাল সকাল চলে আসলাম এখানে। আমার এক ছোট ভাই দেখতে পারতেছেন, আমার শামীম বাগনার ছেলে, ওনার আব্বু অনেকটা কষ্ট করতেছে এখানে। গত 1 মাস পর আমরা দেখতে পেলাম বর্তমানে এই সাইডটা আজকে বাওয়ানো হবে। কালকে আবার যেই পুকুরের মেইন পুকুরটা রয়েছে সেই পুকুরটা বাওয়ানো হবে। তো আমরা আজকে এই পুকুর থেকে দেখব ওনারা কি কি মাছ ধরে থাকে। যাও তো গিয়া স্ট্যান্ড নেও গিয়া। তো মাশাল্লাহ আমরা বর্তমানে যে মাছগুলি দেখতেছি দর্শক দেখতে পারতেছেন, খুবই সুন্দর সুন্দর মাছ হবে। বোয়াল, আইর, গজার, তারপর ছোটো মাছের মধ্যে ট্যাংরা, পুঁটি, চিংড়ি, বিভিন্ন রকমের মাছ হবে। তো সামান্য একটুখানি পানি রয়েছে আমরা দেখতে পারতাছি। প্রায় ঘন্টাখানের সময় নেবে না। আমরা দেখতে পারতাছি বোয়াল মাছ রয়েছে, অনেকগুলি বোয়াল মাছ রয়েছে। তো বোয়াল মাছ আসলে থাকারই কথা, কারণ বিলটা কিন্তু অনেকটা বড় এবং অনেক টাকার বিনিময়ে কিন্তু এই বিলটা কিনা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক বড় বড় বোয়াল দেখতেছি। তো দর্শক, যেহেতু অনেক টাকার বিনিময়ে কিনছে, মাছ তো একটু বেশি থাকার কথা, কারণ না হলে তো ওনাদের আবার লাভ হবে না। ওনারা কিন্তু দেখতে পারতেছেন আসলে এখন বর্তমানে রমজান মাস চলতেছে, আজকে 3 রমজান চলতেছে। তো রমজান মাস যেহেতু চলতেছে, দিন আসলে কোন সময় খারাপ করে ফেলে আসলে বলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় বৃষ্টি দেয়। তো দিন যদি কিছুটা খারাপ হয়ে যায় তাহলে মাছ কিন্তু ওনারা অনেকটা কম পাবে, কারণ এগুলি কিন্তু ভরে যাবে, ভরে গেলে আরও অনেকটা কষ্ট হবে। তাই ওনারা খুবই চাইতেছে, চেষ্টা করতেছে কালকের ভিতরে এই পুকুরটি সিঁচার জন্যে। তো আমরা দেখতে পারতাছি এদিক দিয়ে বোয়াল উঠতেছে, দেখতে পারতেছেন। আসলে এখন বর্তমানে যে মাছ না, মাছে যদি একটু সুযোগ পায় তাহলে কিন্তু উঠে যায়। তো আসলে এখন বর্তমানে পানি অনেকটা কমে গেছে দেখতে পারতেছেন। আর মেশিনটাই আমি একটু ডিস্টার্ব করতেছে। আমি আসলে আপনাদেরকে পুরোটা পুকুরে আমি দেখাতে চলেছি, দেখতে পারতেছেন। এটা হলো পুকুরের মেইন যেই ডুবি রয়েছে, এটা হলো সেই মেইন ডুবি। তো এই ডুবিটি সিঁচা হবে কালকে, এবং আজকে আমরা দেখতে পাবো এই কারার মাছ। অনেকটা লম্বা একটা কারা রয়েছে এবং কারা থেকে কিন্তু অনেকগুলি মাছ ধরতেছে, আপনারা অলরেডি দেখতেছেন। একটু পরে মাছ দেখা যাবে, মাছ দেখলে বুঝতে পারবেন। আসলে অনেক টাকার বিল, মাছ ইনশাল্লাহ অনেক মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো জানি না কার ভাগ্যে কী রয়েছে, আসলে মাছ তো তারা এখানে ছাড়ে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের দান এই মাছগুলি। তো ওনারা অনেক টাকার বিনিময়ে কিনেছে, ওনাদেরও তো কিছু লাভের দরকার। অনেকেই কিন্তু এই বিল এই দেখতে পারতেছেন বিশাল বড় বিলটি, অনেকগুলি পুকুর রয়েছে। অনেকে এই পুকুর থেকে মাছ পায় নাই, অনেকটা লস হয়েছে, আবার কারো কারো লাভ হয়েছে। তো যারা আসলে কিনতেছে তারা আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্যর নির্মম পরিহাস, কারণ কার ভাগ্যে কী রয়েছে কেউ জানে না। তো কেউ কেউ কিনে লাভের জন্য হয়তো লস আসে। আর আসলে এই সিজনে কিন্তু মাছ অনেকটা হাকালুকি হাওরে কম। আমরা প্রতিটা ভিডিওতে দেখতে পারতেছি, আমরা গেছে বছর যেই মাছ দেখেছি আসলে কিন্তু সেই মাছ আমরা এখনও দেখতে পাই না। তো ইনশাল্লাহ এই নাম্পা বিলের জন্য আমার মনে হয় এই ডুবিটাই সবচেয়ে বড়, এই পুকুরটাই সবচেয়ে বড় এই নাম্পা বিলের জন্য। এবং এই নাম্পা বিলের জন্য এই পুকুরে কিন্তু সবচেয়ে বেশি মাছ হওয়ার সম্ভাবনা। আমরা কালকে এই পুকুরটি সিঁচা হবে। আপনারা হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন, আমাদের হাকালুকি টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আজকে আমরা এই বর্তমানে যেই মাছগুলি ধরা হবে এই মাছগুলির ভিডিও আপলোড করব, এবং
কালকে আমরা আবার এই এই যে পুকুরটি রয়েছে সেই পুকুরের মাছগুলি আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে থাকবেন। তো আস্তে আস্তে আমরা চলুন দেখি গিয়ে আসলে আজকে যেই জায়গাটা সিজতেছে সেই জায়গার মাছগুলি আপনাদেরকে দেখাবো এবং কি পরিমাণ বোয়াল মাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ ধরা হয় সেই মাছগুলি দেখব এবং কীরকম দামে বিক্রয় হয় সেটাও আমরা দেখব। আসলে আপনারা যারা বর্তমানে আমার চ্যানেলের নিয়মিত দর্শক রয়েছেন তারা আসলে কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো ভিডিও বানাতে চেষ্টা করব। আসলে গ্রাম অঞ্চলের ভিডিও অনেকগুলি ভিডিও চাইলে আমি বানাতে পারি, কারণ আমার যারা সাবস্ক্রাইব রয়েছেন তারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা আমি জানি না। আসলে বর্তমান তো ফিশিং নিয়ে কাজ করতেছি, যেহেতু আমার ফিশিং ক্যাটাগরি আমি আপনাদেরকে হাওরের মাছগুলি দেখাই এবং আমার অনেকটা ভালো লাগে হাকালুকি হাওরের মাছ দেখাতে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর আমি আপনাদেরকে আসলে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যারা আমার চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে, এবং যারা নতুন আসতেছেন তারাও একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি আসলে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাতে চাই। আমি হাকালুকি হাওরের মাছ দেখাতে অনেকটা আগ্রহী, কারণ আমি চাই হাকালুকি হাওরের মাছ বিশ্বের সবাই দেখতে পাক এবং জানুক হাকালুকি হাওর সম্বন্ধে সবাই জানুক। এবং যারা বর্তমানে এই হাকালুকি হাওর থেকে মাছ ধরতেছে তারাও কিন্তু অনেকটা পরিশ্রম করতেছে। কারো কারো ভাগ্যে কী রয়েছে কেউ জানে না। যেমন আমার বাগনারা কিন্তু বিগত 2 থেকে 3টি পুকুর এখানে সিঁচেছে এবং এই পুকুরগুলি প্রায় 30 থেকে 40 হাজার টাকা দিয়ে কিনেছিল, কিন্তু বিক্রি হলো কোনো কোনো পুকুরে 20 হাজার, কোনো কোনো পুকুরে 15 হাজার। তো এই সিজনে যেহেতু মাছ কম এই জন্যে হয়তো ওনারা পুকুরটির মধ্যে অনেকটা লস হয়েছে ওনাদের। তো আমি জানি না বর্তমানে এই পুকুরে কি মাছ রয়েছে এবং ওনারাও জানে না আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে কি দিয়েছে, এই পুকুরে কি মাছ পাওয়া যায় এবং লাভ হয় না লস তাও বলতে পারি না। তো আসলে মাছ হলো আল্লাহর দান জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন জানে কাকে কোন সময় কি দেবে। তো আমার সাথে থাকবেন, এই পুকুরের মাছগুলি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব আর আসলে ওনারা কত টাকা বিক্রি করে সেটাও আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো দর্শক আমি চাই একটাই, হাকালুকি হাওরের মাছ যেন বিশ্বের সবাই সব জায়গা থেকে দেখতে পারে এবং হাকালুকি হাওর সম্বন্ধে সবাই জানতে পারে। তো সবাই একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমরা দেখব এই বর্তমানে যে কারাটি সিসা হইতেছে সেই কারা থেকে ওনারা কি মাছ ধরতেছে। অনেক বড় বড় সাইজের ট্যাংরা, পুঁটি, বোয়াল, আইর, গজার সব ধরনের মাছই পাওয়া যায়, কই, শিং। তো এই মাছগুলি কই, শিং যে মাছগুলি এই মাছগুলি কিন্তু আমরা অনেকটা কম দেখতে পাই, কারণ বর্তমানে যেই সময় এই সময়ে কিন্তু মাছের সংখ্যাটা যেহেতু কম আমরা এই মাছগুলিও কিন্তু অনেকটা কম দেখতে পাই। তো ইনশাল্লাহ আমরা এই পুকুরে আশা করা যায় কিছু কিছু মাছের থেকে বোঝা যায় যে কিছুটা শৈল, মাগুর এবং কই মাছগুলি হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা আসলে সিসার পরেই দেখতে পাবো। তো আমরা বর্তমানে যেই সাইডটা সিসা হইতেছে সেই সাইডটা আমরা দেখলেই বুঝতে পারবো আসলে আমরা এই বড় পুকুরে কি ধরনের মাছ আমরা দেখতে পাবো। তো আমরা এই পুকুরের মাছগুলি দেখি এবং এই কারার মাছগুলি আমরা দেখি। তো আমার সাথে থাকবেন। দেখতে পারতেছেন বোয়াল মাছ দেখে অনেকটা দূর পর্যন্ত চলে আসছে, এখানে চলে আসছে বোয়াল মাছ এবং ওনারা অনেক কষ্ট করে বাওয়াইতেছে মেশিনে, আসলে কিছুটা ডিস্টার্ব করতেছে আমরা দেখতে পারতাছি আমাদের বাগনারা অনেক কষ্ট করতেছে। প্রথমে মেশিনটা সেইখানে বসা ছিল, আসলে এই জায়গাটা অনেকটা উঁচা, পানি উঠে না। তো তারপর আবার কষ্ট করে কিন্তু এই জায়গায় কারা করতেছে দেখতে পারতেছে। তো আমাদের বাইকনাদের এই কষ্টের বিনিময়ে আসলে ওনারা কি এই পুকুর থেকে পায় আমরা দেখবো একটু পরেই। দেখতে পারতেছেন মাছ দেখা যাইতেছে, তো অনেকখানি পানি রয়েছে, বড় মাছ ছোটো মাছ সব ধরনের মাছই ধরা হবে। তো ওনাদের উপলক্ষেও বিষয়ে একটা লাইক তো দিতেই পারেন এবং একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ওনারা আসলে অনেক হজর আজান পর থেকে ধরে কিন্তু সেরি খায় কিন্তু ওনারা কষ্ট করতেছে। তো আমরা কিন্তু আসলাম এখন মাত্র 7টা বাজে, প্রায় 7টা 12 মিনিটের মতো বাজে, প্রায় ঘন্টাখানের মতো সময় নেবে এই পুকুরটি সিঁচতে। আমরা দেখতে পাবো একটু পরেই। আমরা দেখতে পারতাছি মেশিন স্টার্ট দিয়ে নিয়েছে এবং এখনই মাছ ধরা শুরু হবে।
যে মাছ রয়েছে ছোটো মাছ সবগুলি কিন্তু এই জালে আসবে এবং জাল থেকে ক্যারেটে করে উপরে নিয়ে আসবে। তো এখন বেশি হলে 5 মিনিট সময় নেবে, 5 মিনিটের ভিতরে ইনশাল্লাহ মাছগুলি ধরা হয়ে যাবে। আমরা দেখতে পারতাছি মাশাআল্লাহ দিলে মাছ আল্লাহর রহমতে অনেকটা ভালো মানের মাছ দেখা যাইতেছে, মাছের সাইজও অনেকটা ভালো, বোয়াল মাছ অনেকগুলি দেখা যাইতেছে, দেখতে পারতেছেন সাঁতরাইতেছে। এই যে আমরা বোয়াল মাছ দেখতেছি, মুছ বার করে কিন্তু সাঁতরাইতেছে। মূল